আসসালামু আলাইকুম। আপনাদের জানাই বাংলাদেশ ওয়েদার ফরকাস্টের পক্ষ থেকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আগামীকাল 27 আগস্ট রবিবার। সিনফটিক অবস্থা, মৌসুমি বায়ুর অক্ষ রাজস্থান, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উত্তরাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। চলেন আমরা পূর্বাভাস সম্পর্কে জেনে নিই। রংপুর, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী ও খুলনা বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। গত 24 ঘন্টায় সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে বান্দরবান 144 মিলিমিটার। তাপমাত্রা সম্পর্কে আমরা জেনে নিই। সারা দেশে দিনে তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং রাতে তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে মংলায় 33.2 ডিগ্রি সেলসিয়াস। এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় চট্টগ্রাম বিভাগের কুতুবদিয়া অঞ্চলে 23.4 ডিগ্রি সেলসিয়াস। ঢাকায় বাতাসের গতি ও দিক দক্ষিণ অথবা দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় 10 থেকে 15 কিলোমিটার। আজ সন্ধ্যা 6টায় ঢাকায় বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল 79%। আগামীকাল ঢাকার সূর্যাস্ত সন্ধ্যা 6:22। আগামীকাল ঢাকার সূর্যোদয় ভোর 5:38। আগামী 2 দিন বৃষ্টিপাতের প্রবণতা হ্রাস পেতে পারে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।